উত্তর ভারতের দিল্লি ও আশপাশের অঞ্চলে ভূমিকম্প অনুভূত হয়েছে। রিখটার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল 4। আজ সোমবার স্থানীয় সময় ভোর 5টা 36 মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়। কয়েক সেকেন্ডের এই ভূমিকম্পে বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। উত্তরপ্রদেশের গাজিয়াবাদের এক বাসিন্দা জানান, কম্পন অত্যন্ত শক্তিশালী ছিল। আগে কখনো এমন অনুভব করিনি, পুরো ভবন কাঁপছিল। ভারতের ভূমিকম্প পর্যবেক্ষণের দায়িত্বপ্রাপ্ত সরকারি সংস্থা ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চলে কম্পন অনুভূত হয়েছে, যার কেন্দ্রবিন্দু ছিল দিল্লি। ভূমিকম্পটির গভীরতা ছিল মাত্র 5 কিলোমিটার। সংস্থাটির এক কর্মকর্তার বরাতে প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়া জানায়, ভূমিকম্পের কেন্দ্রবিন্দু ছিল ডৌলাকুয়ানের দুর্গাবাই দেশমুখ কলেজ অব স্পেশাল এডুকেশনের কাছাকাছি। এই অঞ্চলে একটি হ্রদ রয়েছে, সেখানে প্রতি 2 থেকে 3 বছরে একবার ছোট ও নিম্নমাত্রার ভূমিকম্প অনুভূত হয়। 2015 সালে ওই এলাকায় 3.3 মাত্রার একটি ভূমিকম্প রেকর্ড করা হয়েছিল। অন্যদিকে ভূমিকম্পের পরেই সবাইকে শান্ত ও সতর্ক থাকার আহ্বান জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কর্তৃপক্ষ সার্বিক পরিস্থিতির ওপর নজর রাখছে বলেও জানান তিনি।